হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ব্র্যান্ড নিউ ব্লগ। না না, ব্র্যান্ড নিউ না, এমনি বলছিলাম। আমি ভাবছি, অনেক দিন ধরে ভাবছিলাম আমি একটা চ্যালেঞ্জ নিই 30 ডেজের। নো স্ট্রিট ফুড, অনলি হোম কুক ফুড। আর এটা ডে 1। লেটস সি কি হয়। আজকে সকালে খেয়েছি আমি রুটি আর আলু ভাজা, আর কিছুক্ষণ পর খেয়ে নিয়েছিলাম আমি একটা কলা। আর লাঞ্চে খেয়েছিলাম আজকে পোলাও, লাউয়ের বড়া আর সজনে ডাঁটার চচ্চড়ি। আর তারপর বিকেলে খেয়েছিলাম দুধ আর পপকর্ন। আই থিঙ্ক পপকর্নটা আনহেলথি না, আর স্ট্রিট ফুডও নয়, এটা বাড়িতে তৈরি করা। আর রাতে দিনে খেয়েছি রায়তা আর তার সাথে রুটি।